ভিডিওতে ক্লিক করার জন্য এবং কন্টিনিউ আর পাশে থাকার জন্য সাপোর্ট করার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখছো তোমাদের প্রিয় হেলথ কেয়ার টিপ ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়ত হেলথ সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। আজ যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে চলেছি সেই মেডিসিনটির নাম হচ্ছে গ্রিলিনটাস এলএস সিরাপ। যে সিরাপটির মেনলি বেনিফিট, সাইড এফেক্ট, ডোজ, ইউজেস সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর মেডিসিন সম্পর্কে সবার আগে জানতে বুঝতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকবে বেল আইকনে ক্লিক করবে। তাহলে আমার চাওয়া সমস্ত আপডেট ভিডিওগুলি সর্বপ্রথমে তোমার কাছেই পৌঁছাবে, যা দেখে তুমি এবং তোমার খুবই উপকৃত। এই যে গ্রিলিনটাস এলএস সিরাপ, যে সিরাপটির কোম্পানির নাম হচ্ছে ল্যাবরেটরিজ গ্রিফন প্রাইভেট লিমিটেড, যে কোম্পানিটির ব্র্যান্ড নেম গ্রিলিনটাস এলএস। এই যে গ্রিলিনটাস এলএস এই সিরাপটির কম্পোজিশন কি দেখে নেওয়া যাক। লিভোসালবুটামল আছে এখানে, বা অ্যামব্রক্সাল আছে, বা লিউমিফেনিক্স সিরাপ আছে। তো এই কটি কম্পোজিশনের মধ্যে অ্যাটাচ করা 100 ml এর একটি সিরাপ। যে সিরাপটির এমআরপি কত দেখে নেওয়া যাক, 115 টাকা। এই সিরাপটির মেনলি বেনিফিট কি বা কি কি কাজে ইউজ করা হয়ে থাকে। যেসব পেশেন্টের প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, যার ফলে প্রচুর পরিমাণে কাশি হয়, কাশতে কাশতে একটা সময় শ্বাসকষ্ট এসে যায়, সেসব ক্ষেত্রে এই সিরাপটি ইউজ করতে বলা হচ্ছে। এছাড়া প্রচন্ড পরিমাণে বুকে কফ জমে আছে, কাশছেও, প্রচুর বুক ঘড়ঘড় করছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে আছে, সে পেশেন্টকে এই সিরাপটি খেতে বলা হচ্ছে। কন্টিনিউ দীর্ঘদিন ধরে কাশতেই থাকছে, অন্য কোনো সিরাপ খেয়ে বা মেডিসিন খেয়ে কাশি কমছে না, সেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করে দেখো, আশা করছি বেটার বেনিফিট পাবে। এছাড়াও প্রচুর পরিমাণে যদি বুক জ্যাম হয়ে থাকে তাহলে এই সিরাপটি ইউজ করতে পারো। অবশ্যই সিরাপটি ইউজ করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমার উপকারী হবে। সিরাপটি কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত খাওয়া চলবে বা কারা কারা খেতে পারবে সেটি হলো, এই সিরাপটি অবশ্যই অ্যাডাল্টদের জন্য। এই সিরাপটি 13 বছর ঊর্ধ্বে বয়স থেকে শুরু করো, বৃদ্ধ বয়স পর্যন্ত খেতে পারবে, কোনো সমস্যা হবে না। 13 বছর ঊর্ধ্বে যদি বয়স থেকে শুরু করা যায়, সেক্ষেত্রে এই সিরাপটি 3 বার খেতে পারবে, 7 ml করে 3 বার, সকালে খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে। এবং 15 বছর ঊর্ধ্বে বয়সে যদি খাওয়া যায়, সেক্ষেত্রে 10 ml করে 3 বার, সকালে খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে। এই সিরাপটি খাওয়ার পরে একটু খেয়াল রাখবে 10-15 মিনিট জল না খাওয়া হয়। এই ছিল আজকের একটি ছোট্ট ইম্পর্টেন্ট ভিডিও। যে ভিডিওটি দেখে যদি তোমার উপকার এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিও এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও আজকের মতো এখানেই স্টপ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই।